नमस्कार बंधुरा। तो बंधुरा आज के एक दादा बाड़ी भिडियो करते आसडियो करते आसार उद्देश्य एखे पायर सेल आज दादार। तो आज के भिडियो करते आसे उलिबेरिया डिस्ट्रिक्ट पड़े, हावड़ा डिस्ट्रिक्ट उलिबेरिया पड़े। तो उलिबेरिया लाइन निमदिघी। तो दादार बाड़ी आज के पायर जे सेल आ खूब भलो भलो जेनसन पायर आज तीन धरण जेनसन आर्सदा लाइन आंध्रा कलंका आंध्रा फुलसिरा कलसिरा आ। तो बंधुरा ये पायरा जो सेल आ खूब भलो भलो ब्लैड लाइने पायरा आए। तो पायरागुलो सेल जो आपनारा देखें एम खूब भलो भलो पायरा आए। तो चलो हमें दादा संगे कथा बी, दादा कि सुन बोलो दादा कि। नमस्कार बंधुरा, हमें जेटा बोलो संजय दा, हमें तीन धरण पायरा जेनारेलि करी से आंध्रा पायरा, एक आर्शाद पायरा और आज कलंका पायरा। तो मेनलि गरमकाले जो पायरा बस मैं उड़ान टुड़ान प्रतियोगित अंश नहीं से आंध्रा पायरा दिए, कारण आंध्रा पायरा गरमकाले मोटामुटी जा पायरा हमार आ खूब भलो रेजल्ट दे। और आर्शाद पायरा बोलूँ कलंका पायरा बोलूँ, ये दिए शीतकाले टूर्नमेंट खेलार जो रखी। तो ओके मोटामुटी कथा शुने भलो, आंध्रा पायरा जमन गरमकाले शीतकाले एक बसि नाइट मेरे दे फिर एक समस्या है फल आर्शाद पायरा जेनारेलि आर्शाद पायरा कलंका पायरा शीतकाले तुली। तो ये तीनटे जेनारेशन पायरिया आज सामने हमारे एक टाइप क्ज आईजन पायरा कि कमी दीची। तो देखभाल करते पर पायरा कि कमी देर संजयदा के डाका मेनलि। तो संजयदार साथ बंधुत्व पुरानो अनेक दिन, तो संजयदाओ बलो ठीक है तुम्हें पायरा तो एदिक ओदिक दाओ, तो कि पायरा सेलर माध्यम दाओ तेल सब ऐल पा। तो खूब कम दामे मोटामुटी दामे पायरा किड़े देर इच्छा आई। तो पायरागुलो के अपन देखा एक एक अपने जो भलो लागे भिडियो के लाइक करबें शेयर करबें और हमें फोन नम्बर देया थाकबे आपनारा फोन करबें। आमार बाड़ी उलुबेड़िया हावड़ा डिस्ट्रिक्टर मध्य पड़े, हावड़ा थेके ट्रेने साउथ इस्टार्न कोनो ट्रेन धरले उलुबेड़िया नामबें और जदि सड़कपथे आसते चान ताहले निमदिघीते नामलेई हबे। तारपर आमाके फोन करले आमि आपनादेर साथे कथा बोले नेब। सेटा एबार एक एक करे पायरागुलो आपनादेर देखाई। तो दादा नम्बर देया थाकबे आपनारा सरासरि जोगाजोग करे नेबेन, किभाबे आसबें ना आसबें आपनारा कोद्दि आसबें ना आसबें सबकिछु दादा एड्रेस बोले देबे कोनो, आपनारा सरासरि चले आसते पारबें। ठीक आछे चलुन आमि पायरागुलो देखाच्छि आपनारा देखुन। कलंका थेके देखानो आरम्भ करि, कलंका थेके देखानो आरम्भ तो। तो बंधुरा এই দেখুন এই হচ্ছে নর, কালাঙ্কা নর। এর মেন নর, এটা মেন ধাড়ি, তাই তো মেন ধাড়ি পায়রা। এটা হচ্ছে মেন ধাড়ি পায়রা, দেখুন আপনারা তো চলুন এই পর দেখাচ্ছি আপনারা পর দেখুন। खूब सुंदर ब्लाड लाइने पायरा आछे, बाच्चाओ ओड़े गरमे तो चार पाँच घंटा, पाँच घंटा छ घंटा उड़े जात, छ घंटा उड़े जाते तो छ घंटा गरम आराम उड़े जाए। ये सब पायरा बाच्चा नहीं गेले टूर्नामेंट खेलते पारबेन। टूर्नामेंट खेला पायरा, टूर्नामेंट खेला पायरा, तो ओड़े आमी एके नर करेछि मेन धाड़ी करेछि। अच्छा अच्छा अच्छा, तो चलो आमी दूम देखाच्छि, दूम देखुन ई पट्टा देखे नाओ। अच्छा ई पट्टा ओ देखे नीन, चलो दूम देखाच्छि देखुन। দেখুন বন্ধ দুমের পায়রা আছে, দেখতেই পাচ্ছেন। চলো পাঞ্জা দেখাচ্ছি দেখুন বন্ধুরা, পাঞ্জাটা দেখুন চলো মাদারা দেখাচ্ছি আপনারা। তো বন্ধুরা ওই যে নটটা দেখালাম আন্ধ্রা নটটা, এই হচ্ছে মাদা, মাদারা চোখটা একবার দেখুন, মাদা পায়রার চোখটা দেখুন। এসব পেয়ারেরই বাচ্চা ওড়ে, এসব পায়রারই বাচ্চা ওড়ে, খুব সুন্দর পায়রা আছে পায়রাগুলো সেটটা। এই হচ্ছে পর কাঁচি করা আছে মেন ধাড়ি যেহেতু, দেখতেই পাচ্ছেন আমি একদিকের পর দেখাচ্ছি। চলুন আমি দুম দেখাচ্ছি আপনারা দেখুন, এই হচ্ছে দুম দেখতেই পাচ্ছেন। চলুন পাঞ্জা দেখাচ্ছি আপনারা দেখুন, এই হচ্ছে পাঞ্জা, দেখ এটা ফেস অফ বিউটি ফেসটা দিক, এই হচ্ছে পায়রার ফেস, দুটোকে একসাথে দেখি, হ্যাঁ দুটোকে একসঙ্গে দেখাচ্ছি দেখুন বন্ধুরা। এই হচ্ছে খারান পায়রা দুটোর, সামনেরটা মাদা পেছনেরটা নর। তো
আচ্ছা বন্ধুরা দেখুন নর মাদা দুজনেই দেখুন। চলুন নেক্সট জোড়া দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মাদিটা দেখুন, খারান দেখুন, আন্ডারলাইনে পায়রার এরকমই খারান হয়। নটটা মাথা মাথা করছে, খালি দেখতেই পাচ্ছেন মাদিটা দাঁড়িয়ে আছে দেখুন। তো বন্ধুরা এই একটা মেন বিট দেখাচ্ছি, নর পায়রা আছে, এটা আন্ধ্রা নর আছে, ফুলসিরা কালসিরা দুটোই বেড়ে, ফুলসিরা কালসিরা দুটোই বেড়ে, তাই তো, ফুলসিরা কালসিরা দুটোই বাচ্চা বেড়ায়। তো চলুন আমি নরের চোখ থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন। ধরা ঠিক হয়নি কোনো দিনই, চলো ঠিক আছে চলো। এই পায়রার চোখ, পুরো হলদে চোখ, বিলাঙ্কা চোখের পায়রা আছে এটা, খুব সুন্দর। গরমের টুর্নামেন্টের জন্য খুব ভালো, গরমের টুর্নামেন্টের জন্য ঠিক আছে বলো। তো দাদার কাছে যেসব পায়রা আছে, পায়রার মধ্যে ওড়ান গ্যারেন্টি, একদম উঠতেই যাবে। তো চলো আমি পর দেখাচ্ছি, পরটা দেখুন, এসে পায়রার পর, পায়রার পরে ভাইব্রেশন আছে। তো চলো আমি দুম দেখাচ্ছি, দেখুন বন্ধুরা এই হচ্ছে দুম, দেখুন দুম দেখুন। শীতে টুর্নামেন্টে নামানো মুশকিল পায়রাকে, আচ্ছা বড় বড় ওস্তাদরা পারতে পারে, তবে আমার ক্ষেত্রে অসুবিধা হয়, গরমে এই টুর্নামেন্টের জন্য এই পায়রা পারফেক্ট। তো চলো আমি পাঞ্জা দেখাচ্ছি, এই হচ্ছে পাঞ্জা, পায়ের নখগুলো দেখুন কি বড় বড়। তো চলুন মাদার মাদারা দেখাচ্ছি, আপনারা মাদারা দেখুন। তো বন্ধুরা এই একটা কালসিরা মাদা নিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালসিরা মাদা পায়রা। এটা এই হচ্ছে পায়রার চোখ, নর মাদা দুজনই পিলাঙ্কা চোখের আছে, মাদি আছে কালসিরা মাদি আছে। তো চলুন আমি পর দেখাচ্ছি, আপনারা দেখুন এই হচ্ছে পায়রার পর, দেখুন খুব সুন্দর পর আছে, গোল পর আছে, নরটা যেমন আমরা লম্বা পর, এটা ছুরি পরের পায়রা আছে, ঠিক আছে বন্ধুরা এটা ছুরি পরে পায়রা, দেখতেই পাচ্ছেন স্ট্রেট পর। তো যাই হোক, আপনারা দুম দেখাচ্ছে, আপনাদের দুম দেখুন, এই হচ্ছে দুম দেখুন, এক পাত্তি দুমের পায়রা আছে, দুম দেখুন। চলুন পাঞ্জা দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন, এই হচ্ছে পাঞ্জা, এইসব পায়রারই বাচ্চা বিক্রি আছে দু তিন জোড়া। বন্ধুরা এই হচ্ছে নর মাদার খারান দেখুন, নর মাদা দেখুন, তো চলো আমি নেক্সট কিছু পায়রা দেখাচ্ছি, দেখাচ্ছি আপনারা দেখুন, মাদি নর দুজনেরই খারান দেখুন, মাদিরার খারান, বিশেষ করে মাদিরা দেখুন কত সুন্দর দাঁড়িয়ে আছে, নরও ভালো দাঁড়িয়ে আছে। তো চলুন আমি নেক্সট পায়রা দেখাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা একটা আরশাদ লাইনে পায়রা দেখাচ্ছি, দেখুন শীতকালের টুর্নামেন্টের রাজা পায়রা, এই পায়রা বলছো শীতকালের টুর্নামেন্টের রাজা, একদম রানীর নিশ্চয়ই আছে, যেমন ট্রেনিং, হ্যাঁ রানীও আছে, রানী আছে দেবে, সে তেমন কথা শুনবে, আরশাদ পায়রা এটাই হচ্ছে খাসি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যখন নামাতে চাইবে তখন নামবে, আচ্ছা এবার পিছনে খাটুনি খুব কম, আন্ধ্রা পায়রা পিছনে খাটুনি আছে, কালাঙ্কা পিছনে তবু খাটুনি আছে, এই পায়রা খাটুনি একদম কম, একদম পায়রা এটাই খাসিয়াত, তুই যেমন চাইবে তেমন একে পিটিয়ে নিতে। ঠিক আছে তাহলে এক কাজ করা যাক, পায়রার চোখ দেখা যাক না নাকি, পায়রার চোখ দেখা। তো বন্ধুরা এই হচ্ছে পায়রার চোখ দেখুন, পায়রার চোখটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর পায়রা আছে আরশাদ লাইনে পায়রা, এটা অসাধারণ পায়রা, ঠোঁট থেকে মাথার হেডলাইনটা দেখুন, খুব সুন্দর, দুদিকে চোখই একই আছে,
তো চলুন আমি পর্দা কাছে আপনারা দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে পায়রার পর, চলুন আমি ধুম দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে ধুম, কালো একটু থাকবে, এটা হচ্ছে আমাদের বরাবরে। চলুন পাঞ্জা দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন। তুমি যেমন করো সত্যি কথা যেমন করে ওড়াবে তেমনই উড়ে বলছো। তো এই হচ্ছে পাঞ্জা, জামুনি পায়ের পাঞ্জা আছে বন্ধুরা, খুব সুন্দর পাঞ্জা। এসব পায়রার বাচ্চা সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন, অসুবিধে নেই, নিয়ে যেয়ে চোখ কান বুঝিয়ে ওড়াতে পারেন। তো চলুন মাদি দেখাচ্ছি আপনারা দেখুন। তো বন্ধুরা ওই যে আরশাদ লাইনের নর পায়রাটা দেখালাম, এটা হচ্ছে মাদা, মাদা তো দাদা, এটা এটা মাদা পায়রা, এখানে মেন দাঁড়ি তাই তো, তো মেন দাঁড়ি পায়রা আছে দেখুন। পায়রা সত্যি অসাধারণ পায়রা আছে, আমি চলুন নরের মাদার চোখ দিকে আমি দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে মাদার চোখ, মাদার চোখটা দেখুন, ক্যামেরাটা ক্লিয়ার করতে এতক্ষণ সময় লেগে গেল। সত্যি খুব সুন্দর কালোদানা চোখের পায়রা আছে মাদা। তো চলো আমি পর দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর পেয়ার আছে পায়রা জোড়াটা। এই হচ্ছে পর, ধুম দেখাচ্ছি দেখুন। সত্যি খুব সুন্দর সুন্দর পায়রা আছে দাদা ভাইয়ের কাছে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এরকম নিত্য নতুন ভিডিও পাবেন দেখতে। আশা করি পায়রাগুলো ভালো আছে, আপনারা দেখতে পাবেন। ধুমটা হালকা খোলা আছে কিন্তু পায়রা ওড়ার গ্যারেন্টি একদম। চলুন পাঞ্জা দেখাচ্ছি আপনারা দেখুন। জামুনি পায়ের পাঞ্জা আছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ পায়রা, অসাধারণ আসাদ লাইনের পায়রা, পিওর ভিট একদম। তো বন্ধুরা মাদিটার খাড়ান দেখুন, নটটা ছটপট করছে খুবই। মাদিরা খুব সুন্দর খাড়ান আছে, নর মাদা দুজনই খুব সুন্দর। এদের দুটো বাচ্চা আকাশে উড়ছে, ছটার সময় দিয়েছে দাদা ভাই, এখন পর্যন্ত উড়ছে, সাড়ে ছটার সময় তাই তো, সাড়ে ছটার সময় দিয়েছে, এখনও উড়ছে। পায়রাগুলো দেখাতে পারি কিনা আপনাদের দেখাচ্ছি আমি কাছে। তো বন্ধুরা ওই পায়রাগুলো দেখাতে পারলাম না, পায়রাগুলো লং টানছে খুবই, অনেকটা দূরে চলে গেছে। এই হচ্ছে বাবা মা, নর মাদা দেখুন কত সুন্দর, পুরো চিলের মতন খাড়ান একদম সোজা। যেসব বাচ্চাগুলো সেল হবে এখানে কিছু বাচ্চা রাখা আছে, আমি দেখাচ্ছি আপনারা দেখুন। তো বন্ধুরা এইখানে শুধু নর পায়রা আছে ঠিক আছে, এইখানে কিছু পায়রাও আছে সেল আছে, এখানে কিছু পায়রা আছে সেল আছে ঠিক আছে, এখানে কালাঙ্কা পায়রাও আছে সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা নড়ের সেকশন আছে, এইখানে দেখুন আন্ধ্রা পায়রাগুলো সব রাখা আছে, এখানে একটা আন্ধ্রা পায়রা বাচ্চা আছে, এই দেখুন এখানে আন্ধ্রা পায়রাগুলো আছে সেল আছে, এইগুলো সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই দেখুন একটা আন্ধ্রা পায়রা আছে দেখুন সেল আছে, আপনারা নিতে পারেন। তো বন্ধুরা এইখানে সব পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে মাদি সেকশন, এটা মাদি সেকশন, এক জোড়া দুজোড়া দেবে এখান থেকেও ঠিক আছে, যে দাদা ভাই নেবে নরমাদা নেবে নরমাদা পেয়ে যাবে। তো সিঙ্গেল কোনো পায়রা বিক্রি নেই, যা বিক্রি জোড়া আছে। তো বন্ধুরা পায়রাগুলো খুব সুন্দর, পায়রা চাইলে আপনারা নিতে পারেন। আন্ধ্রা কালাঙ্কা আছে, আন্ধ্রা ফুলসিরা আছে, আরশাদ লাইনে বাচ্চা আছে ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর একটু বন্ধুবান্ধবের শেয়ার করবেন যাতে দাদা সেসব দাদারাও দেখতে পায় ঠিক আছে। আর পায়রাগুলো কেমন লাগলো না লাগলো একটু আমাকে কমেন্টে জানাবেন দাদাভাইকে।